এটা হচ্ছে সিম্বাপের নতুন ঝুড়ি, সেই ঝুড়ি করে তার নানু বাসায় চলে যাবে আমাদেরকে রেখে, ঠিক আছে? তারপর আমরা সিম্বাপেকে অনেক মিস করব। ঘটনা হচ্ছে ঝুড়ি কেনার পর থেকে ঝুড়িটা তার খুব পছন্দ হয়েছে, সেইখানেই আছে। ইঁদুর ছানাকেও নিয়ে আসছে, এসে এখানেই থাকতে পছন্দ করছে। তো এটা কেন হয়েছে তাকে ট্রান্সফার করার জন্য, এটা নিয়ে ইনশাল্লাহ যে কোনো দিন রওনা